হ্যালো এভরিওয়ান, দিস ইজ মিসানা। তো চলে এসেছি আরও একটি মিনি ভ্লগ নিয়ে। তো দেখো, সকালে আমি পড়িয়ে নিয়ে একটি কাজ ছিল, তো সেখান থেকে ফিরে এসে আমি করে নিলাম আমার ব্রেকফাস্ট। তো আজকের ব্রেকফাস্টে ছিল রুটি, আলুর তরকারি আর লাড্ডু। তো চলো, তারপরে আমি তোমাদের সাথে মায়ের হাতে একটি স্পেশাল চিকেন কারি রেসিপি শেয়ার করছি। তো মা এখানে প্রথমে বাটার দিয়ে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর গোটা গরম মশলাগুলো ভালো মতো ভেজে নিয়ে বেটে নিয়েছে। পরে 1 ঘন্টা চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিল। এবারে কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়ে তাতে পেঁয়াজ, রসুন, তেজপাতা ফোড়ন দিয়ে ভালো মতো ভেজে নিয়েছে। এরপরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে সেটাকে 1 ঘন্টার মতন স্লোভাবে কুক করে নিয়েছে। যত কষিয়ে এটা করবে তত কিন্তু ভালো হবে। এখানে দেখো আলুগুলো ভেজে রাখা আছে, তোমরা চাইলে আলুটা স্কিপও করতে পারো, আমার ভালো লাগে তাই জন্য দিয়েছে। তো খুব আস্তে আস্তে করে কিন্তু এটি করতে হবে। তো আজকের ব্লগটা ভালো লাগলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। টাটা।